আজকে আমি এই 2-3 রকম রান্না করবো একটু পর। তো তার মধ্যে একটু একটু করে দেখিয়ে দিচ্ছি। এটা রেডি করা ছিল ধোকা, যেটা প্যাকেট পাওয়া যায়, সেটা নিয়ে এসেছি আমি। আধ ঘন্টা আগে এটা একটু উষ্ণ গরম জল করে নুন মিষ্টি দিয়ে ভিজিয়ে রেখেছি। এবার এটাকে কড়াতে একটু নেড়ে নেব। কড়াইয়ের মধ্যে ওটাকে যতক্ষণ একটু টাইট হয়। আমি এবার যেটা নিয়ে নিয়েছি, আজকে শনিবার আমাদের যেহেতু ওই জন্য ভেজ রাইস করছি। তো নিরামিষ, সবই নিরামিষ পদ্ধতিই দেখাচ্ছি, ঠিক আছে? তো বিনস নিয়েছি, গাজর নিয়েছি, এগুলো কাটা আছে, কাটা দেখানি, ক্যাপসিকাম আছে, আর কাঁচা লঙ্কা কুচো আছে। আমি এখনটা ভাজা বসিয়ে দেবো, একটু হালকা গরম করে করে ভেজে নেবো। অল্প তেল দিয়ে, গরমে তো বেশি তেল দেওয়া যাবে না। এমনিটা তৈরি হয়ে গেছে, একদম শক্ত শক্ত হয়ে গেছে। এবার এটা আমি থালাতে নিয়ে নেব। থালার মধ্যে তেল মাখিয়ে, থালাটা তেল মাখাবো, দেখাচ্ছি আমি। এটা নেড়ে নিই। আমি এবার থালাতে একটু সাদা তেল নিয়ে নেব, তাহলে কাটতে সুবিধা হবে। ঠান্ডা করতে দেবো, ঠান্ডা করে কাটবো। এটা এখন ঠান্ডা করতে দিয়ে দিই। গাজর বিনস একসাথে দিয়ে দাও। আগে গাজরটা দিয়ে দিও, দিয়ে দেবো। তো এবার যেটা হচ্ছে, আমি এটা হাত দিয়ে থালার মধ্যে তেল দিয়ে নিয়েছিলাম, কড়ার থেকে ওটা নামিয়ে নিয়ে এবার এটাকে একটু মোটা মোটা করে পিস করবো বলে তার জন্য শেপটা নিয়ে নিচ্ছি। হ্যাঁ, এবার এটা এরকম রেখে দেবো, আর একটু ঠান্ডা হলে আমি তারপরে পিস পিস করে কেটে নেব। দিয়ে নিলাম আলুর দম করার জন্য। তা কী বললো বলো, নিয়েছি সাদা জিরে, গোটা গরম মশলা, দারচিনি, লবঙ্গ, এলাচ আর তেজপাতা, আর একটা গোটা শুকনো লঙ্কা দিয়েছি। হ্যাঁ, আর যেটা আলুর দম উপকরণ যেগুলো লাগবে তো আমি নিয়ে নিয়েছি। এখানে টক দই রেখেছি, একটু সাদা তিল আছে, চালমগজ, কাজু, ভাঙা কাজু ছিল বলে সেটাই নিয়েছি। একটু ঝাল দেবো বলে আমি লাল থেকে কাঁচা লঙ্কা নিয়েছি, আর পোস্ত সব ভিজিয়ে রেখেছি। আমি এগুলো এখন বাটবো, মিক্সিতে নেক্সটটা দিয়ে দিচ্ছি। মগজ আছে, ঠিক আছে, ওটা চালমগজ, আচ্ছা এটা কাজু। হ্যাঁ, বললো পোস্তটা দিয়ে দিলাম। এটা হচ্ছে আমাদের, আমি টমেটো একটু নেড়ে দিই। এটা আমি কমেতে ভাজতে বসিয়ে দিয়েছি, এটা সিদ্ধ হোক ভেজ রাইসের জন্য। শুকনো লঙ্কা দেবো, গোটা গরম একটু জিরে দিলাম, আর আপনার হচ্ছে তেজপাতা দিলাম, তেলটা গরম হয়ে গেছে। আর শুকনো লঙ্কা দিলাম একটা, তার সমেত লবঙ্গ, দারচিনি, এলাচ সব দিয়ে দেবো। এবার একটু ভাজতে দেবো। সিদ্ধ করা আলু, আমি চন্দ্রমুখী আলু নিয়ে একটা জোরে সিটি ফেলে সিদ্ধ করে রেখেছি। হ্যাঁ, তো আপনার যদি মনে করেন কড়াই করবেন, পুরো ছাড়িয়ে নিয়ে কড়াইতে এরকম ফোড়ন দিয়ে আলুটা দিতে পারেন, আমি দিই, কোনো অসুবিধে নেই, ভালোই হয়। এবার যেটাকে দিয়ে দেবো, আলুটা একটু ভাজবো, সিদ্ধ করা আলু। এবার মিক্সিতে পেস্ট করে নিচ্ছি। ভাজা হয়ে গেছে, আমি তুলে নেবো। একটু এতে অল্প সামান্য নুন দিয়েছিলাম, দিয়ে নেড়েছে, কিন্তু নুনটা দেখানো হয়নি। কাঁচা আলু করলে বেশি ভালো হয়, সব সিদ্ধ করে নিয়ে ঘুটে যাচ্ছে। আমি কড়াই আবার একটু তেল দিলাম, ওটা আবার নাড়বো। আমি মশলাটা আগে ভালো করে একটু ভেজে নেব। মশলার পেস্ট করে রেখেছি, পোস্ত, একটু আদা কুচো দিলাম, সব এর সাথে দিয়েছি। এবার এটা তেলের মধ্যে দিয়ে দেবো। আমি ভাতের মধ্যে বলে আর একটু গুঁড়ো লঙ্কা দেবো, কেন রাইসের সাথে খাওয়া হবে তো। আর যদি মনে করেন ঝাল দেবেন, নিজের মতন দিই, বেশি ঝালটা হয় না। হাতটা একদম গ্যাসটা কম করে দিই, আর একটু আস্তে আস্তে নাড়বে।
কষার সময় দিচ্ছি, এটা বসাবো। এই দেখুন, মানে ওই 4 চামচ 1 চামচ আমি আন্দাজে দিয়ে দিলাম। এখন ঢালা নেই আমার প্যাকেট কেটে। আচ্ছা, এটা ধনে গুঁড়ো দিলাম, তার থেকেও কম একটু, দেখুন। আর একটু দেবো এই হাফ চামচ লঙ্কার গুঁড়ো। দেখুন, একটু জল দিচ্ছি, জলটা দিয়ে এটা কষিয়ে নেবো। আপনারা পারলে একটু ভিজিয়ে রাখতে পারেন, ধনে জিরে এগুলোকে একটু অল্প অল্প করে দিয়ে মিশিয়ে ভিজিয়ে রাখতে পারেন। আমার টাইমটা কম বলে আমি এর মধ্যে ক্যাপসিকামগুলো দিয়ে দিলাম। লঙ্কাটা দেবে না, টক দইটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। এগুলো ধুয়ে, বাটিগুলো ধুয়েই পরে আবার জল দেবো মিক্সির বাটি দিয়ে। এই জলটা খুব বেশি জল তো পড়বে না। একটু টেস্টি না হলে মানুষ খাবে কি করে বলুন? একটু তো টেস্টি হতে হবে। জিরেটা তো আমার 1.5 কিলো আলু, ওই জন্য আলুটা বুঝে। এবারে আপনার হয়তো 500 আলু, তাতে যদি 1 চামচ চিনি দেন সেটা হবে না, স্বাদ মতন দেবেন। আমি 1 চামচ দিলাম, নুন দিলাম। আলুর দমটা করে নেব। আলুটা সিদ্ধ করে খোলা ছাড়িয়ে রেখেছি, সেটা আমি আর দেখাইনি, ওটা আমার বৌমা করে রেখেছে। আমার একটু কাজ ছিল, বেরিয়েছিলাম আমি, ওই জন্য। আলুটা দেখুন ফোড়ন দিয়ে আমার ভেজে রেখে রাখা ছিল আলুটা, আমি এর মধ্যে দিয়ে দিলাম, দিয়ে নাড়ছি। ঠিক আছে, দেখুন এটা প্রায় ধরুন হয়েই এসেছে। আমি বাড়িটা ধুয়ে দেখুন জলটা রেখেছিলাম, এই জলটা দিয়ে দেবো, কারণ আলুটা সিদ্ধ করার তো নিচে বেশি লেগে যাবে। আর একটু জল লাগবে, অল্প করে দেবো, একটু ফুটে উঠবে। আর একটু জল দেবো সামান্য, ফোটার জন্য, নুনটা আলু ভিতরে ঢোকার জন্য, নুন মিষ্টিটা অল্প করে। এটা আবার শুকনো করে নেবো। ঠিক আছে, এটা আমার অভ্যাস আছে। আমার ছেলেটা বলে মা যতক্ষণ ভালোভাবে হ্যাঁ না বলে সেই কাজটা করা উচিত না, কারণ মা খেয়ালে বলে না। মা কাজ করতে করতে বললে ঠিক হবে না, ভালো করে জানতে হবে। এটা আবার ভাববেন না রান্নাটা কিন্তু মন দিয়ে করবি, ওই জন্য কোনো কিছু গান দিই না। লঙ্কা হাত দেবো না বাবা। এই একটা মতন কাঁচা লঙ্কা একটু কুচিয়ে রেখেছিলাম। এখানে অপশান আছে, আপনারা, আমাদের বাড়িতে ঝালটা বেশি খাই, একটু বেশি, আর যেহেতু রাইসের সাথে খাবে বলে, তো আপনারা এই করবেন, গোটা লঙ্কা দিয়ে দেবেন, যার লাগবে গোটা লঙ্কাটা দেওয়াই নিয়ম। আর বৌমা তো বিশেষ করে ঝাল বেশি খায়, এটা দিয়ে দিলাম, কুচনো লঙ্কা দিয়ে আবার ঢাকা দিয়ে দেবো। সুন্দর, এটা হালকা মিষ্টি গন্ধ আছে, মানে কাজুর যে পেস্টগুলো যে গন্ধটা, হ্যাঁ, কাজু টোস্ট খুব সুন্দর গন্ধ হচ্ছে। তিলটা খাওয়াটা খুব উপকার, তিলটা খুব ভালো। তিলের কোনো মানে যে বিষ, মানে অন্য স্বাদ একটা হয় না, কিন্তু পোস্তর স্বাদ। আচ্ছা, আমি এবার যেটা করছি, ঢাকাটা খুলছি। ওরা লাভালাভি শুরু করে দিয়েছে ভেতরে। দেখতে এত সুন্দর লাগছে, গন্ধটাও মিষ্টি সুন্দর বেরিয়েছে। এত মিষ্টি, আমার হাতটাই গন্ধ হয়ে গেল। কাজু বাটাটা যেটা দিয়েছিলাম তো, সব রকম কাজু, পোস্ত, তিল, তার গন্ধটা একটা গোটা গরম মশলা ফোড়নের, কাঁচা লঙ্কা দিয়ে সুন্দর একটা গন্ধ বেরিয়ে গেছে। এবার যেটা হচ্ছে, আমি এর মধ্যে দেবো, এটা একটু লেগে লেগে যাবে, সেটাতে জল বেশি বলুন, এটা শুকনো শুকনো হবে, একটু নাড়বো। দেবো গোটা গরম মশলাগুলো, আমি এই হাফ চামচ মতো নামিয়ে রেখেছি এর মধ্যে। ঠিক আছে, এবার দেবো গোটা তো। আচ্ছা, গন্ধটা শুকিয়ে চলে এসেছে, জানি না। বেচারা খুব টায়ার্ড, সবে দোকান তুলে এলো। আচ্ছা, আমি একটু মুখে দিয়ে রাখতো, তুই আগে চেকে দে। হ্যাঁ, আজকে বাবাই চাকবে, সবসময় আমি চাকি। এটা একটু ঠান্ডা হতে সময় লাগে, এই হাত ওই হাত করলাম, ভালো করে বোঝ, নুন মিষ্টিটা বোঝ। কিছু বুঝতে লাগবে না, ভালো হয়েছে, একদম পারফেক্ট, একদম পারফেক্ট, একদম। দেখো এবারে কমেছে, ঠান্ডা হয়েছে। রাতে খাবে তো, একটু নুন দাও, সামান্য নুন, সামান্য, একদম সামান্য নুন। সেটা নিয়ে নাও। হ্যাংলা বৌমা বলবে সবাই কমেন্টে আমাকে। কেন বলবে? বৌমা, মেয়েরা খেতে পারে, ছেলেকে বৌমাও খাবে, সবাই খাবে। আত্মা সবার জন্য সমান। দেখো তো নুনটা কেমন, বৌমা বলে কি মানুষ না? কতটা না, একটু কমা। ঠিক আছে, দেখুন এই আর বৌমা বলাতে আমি আর হাফ চামচের কম একটু নুনটা দিলাম, কেন টক দই আছে, তো এই ভাবিয়ে নেব। তো অনেকেই জানে
করেওছেন খেয়েছেন সেটা না, এই না নতুন রান্নার রেসিপি তা তো নয়, কিন্তু তবুও আমি আবার করলাম। অনেক ছোটো ছোটো আমার ছেলে মেয়েদের মতন বয়সী যারা রয়েছে আমার বোনের মতন, তারা তো করেনি হয়তো, তারা দেখে একটু করবে। আমি ধোকাটা যে একটা ঠান্ডা করতে দিয়েছিলাম, তো তাকে আমি এবার পিস পিস করে কেটে নিচ্ছি। ঠান্ডা করে নিলে একটু সুবিধা হয়, উনিশ বিশ বড়ো হয়ে যাবে না, ছোটো বড়ো মিশিয়েই হোক। রান্না একটু ধৈর্য ধরে করবেন, রান্না একটু বুঝে, যেভাবে দেখাচ্ছি দেখানো পদ্ধতি ঠিকই আছে, তো যেভাবে দেখাচ্ছি সেভাবে একটু ভালো করে ভেজে কষে রান্নাকে একটু মন দিয়ে ভালোবেসে রান্না করবেন, মনে করে সব দেবেন দেখে দেখে, তো রান্না অবশ্যই খুব সুন্দর হবে। বলে রান্না বাড়ি না আসলে তাদের ধৈর্যই নেই, রান্নাকে ভালোইবাসে মেনটেন করতে পারে না। আমার এখন টেনশনে তাড়াহুড়ো হয়ে যায়, রান্না আমি খুব পছন্দ করি। তো দেখুন এই যে তুলছি আমি, এবার দিচ্ছি দেখুন। একটু কম করে করে ভেজেছি দেখুন, মানে ভাজাটা বেশি হয়েছে, গ্যাসটা কমিয়ে ভাজতে হয়েছে, একটু লাল লাল করে একটু সময় নিয়েছি। ধোকা ডালনা করবো বলে টমেটো নিয়েছি, এই যে লাল লাল দেখে দেখুন লঙ্কা নিয়েছি, আমার আলাদা করে দেখানো হয়নি, আর আদা নিয়েছি পরিমাণ মতন, একটু নিয়ে নেবেন কাঁচা লঙ্কা, আদা আর টমেটো। আমি যেটা করছি এবারে সাদা জিরে দিয়েছি, তেলটার মধ্যে আলুটা দিয়ে দেবো। এক চামচ, হাফ চামচ, 1.5 চামচ। এবার এটাকে আমি ঢাকা দিয়ে ভাজবো তাড়াতাড়ি। কেমন সুন্দর হয়ে গেছে, লাল লাল কাঁচা লঙ্কাগুলো দিলে গরমের দিনে তো কাঁচা লঙ্কাটা ইউজ করাটা ভালো। ঢাকা দিয়ে দিয়ে ভাজলে একটু তাড়াতাড়ি হয়ে যায়, জলটা তাহলে কম লাগে ব্যবহার করতে, ইউজ করতে। আমি তো বাটার পেস্টটা দিয়ে দিলাম, আদা টমেটো আর কাঁচা লঙ্কা আছে এর মধ্যে। এবার যেটা আছে একটু জিরে গুঁড়ো আছে, এটা দিয়ে দেবো, আর একটু জিরে গুঁড়ো লাগবে, আচ্ছা একটু জিরেই দিই, 1.5 চামচ মতন জিরে গুঁড়ো দিয়ে দেবো। একটু করে হলুদটা দিয়ে দিলাম, আর সামান্য অল্প একটু হলুদ দিয়ে আমি জল দিয়ে দেবো একটু, আমার একটু ধীরে ধীরে নেওয়া অভ্যেস আছে। হয়ে যাবে এমনি ভেজে ভেজে, ওটা নরম হয়ে গেছে, কষে কষে ঢাকা দিয়ে দিয়ে। আর একটু জল বেশি লাগবে, ধোকাটা দিয়ে আর ঢাকা দিয়ে রাখবে, তাহলে ওটা টেনে যাবে। আমি এবারে যেটা হচ্ছে দেখুন দেবো আগে একটু গরম মশলার গুঁড়ো, 1/2 চামচ মতন। এবার যেটা আমি দিয়ে দিচ্ছি দেখুন, এই বড়াগুলো সব দিয়ে দিলাম, বড়াগুলো দিয়ে আমি এবার জাস্ট নাবিয়ে নেবো। এটা গরমেই হয়ে যাবে, ঢাকা দেওয়া থাকবে, পরে আমি এটাকে ঢালবো এই ঝোলটা। দেখুন আমি এটা নাবিয়ে রাখলাম, যেটা করবো এই ঢাকা দিলাম। বড়াটা কী হবে, তার জন্য ঝোলটা তো টেনে নেবে। আর যেটা হচ্ছে ভেজ রাইস করার জন্য আমি মানে কী বলে ফ্রাইড রাইস করার জন্য আমি বসিয়ে দিয়েছি ভাতের জল, রাইসটা করে নেবো। হ্যাঁ রাইসটা করে নেবো। আর নিয়ে নিয়েছি কাজু, একটা পেস্তা ছিল ওর মধ্যে দিয়ে দিয়েছি, অসুবিধা নেই। পেস্তা না, এটা আমন্ড, আর কিশমিশ নিয়েছি। আর আগে তো দেখিয়েছি ভেজে রেখে দিয়েছি। এটা আমি খুলছি, বরফ তলাটা দেখে নিই, ধোকার দানলা যাকে বলে। আমি এটা করে বাটির মধ্যে ঢেলে দেবো। সাদা তেল দিয়ে দিচ্ছে একটু, খুব বেশি দেবো না, গরমে করে ঘি দেবো, খুব গরম, অতিরিক্ত ঘি আমি দেবো না। এই রাইসটা কিন্তু আমরা অনেকটা, সেই তুলনায় ঘিটা কিছুই না, কম, কিন্তু এটাই অল্প, কারণ বুঝতে পারছেন খুব প্রচণ্ড গরম। গোটা মানে গরম মশলা থেতে করে নিয়েছি, মানে গুঁড়ো করে নিয়েছি। যেটা হচ্ছে দারচিনি রয়েছে, কিছুই না, লবঙ্গ আর এলাচ, আমি আর বেশি কিছু দিইনি গরমে, হালকা আমি এতে দিচ্ছি। আর যেটা দিয়ে দেবো কাজু, কিশমিশ, আর দিয়ে দিচ্ছি সবজিটা, যেটা ভেজে রাখা আগে থেকে আমার সবজিটা ফ্রাই রাখালাম। হ্যাঁ এবার দেখুন আমি ভাতটা দিয়ে দিচ্ছি এর মধ্যে,
ভাতটা একদম নাড়িয়ে, ভাতটা চটপটেও হবে না, আবার আপনাদের হ্যাঁ জড়িয়ে যাবে না। দেখুন কী হয় স্যার, তো সেই জন্যে আমি দেখুন এক ঢাকার কাছাকাছি আমি মিষ্টি দিয়ে দিলাম। খুব নুন হয় না, 1 চামচ দিলাম, আবার পরে না দেখে দেওয়া যাবে, 2 চামচ মতন নুনটা দিয়ে দিলাম। আর আলু মুখে দিয়ে ছিল সবই কেমন ঝরঝরে, খুব গরম পড়েছে খুব, রান্না করতে খুবই, আর মায়ের মুখটা দেখুন পুরো লাল হয়ে গেছে কিরকম, রান্না করতে কখন দিয়ে রান্না করে। নুন মিষ্টি সব ঠিক আছে, এইবারে আমরা এটাকে নামিয়ে নেবো, এবারে খাওয়ার সময় দেখো বন্ধুগণ সব প্লেট সাজিয়ে রেডি। এবারে হচ্ছে রিভিউর পালা। রিভিউ দেবে প্রথমে বাড়ির ছোট ছেলে বাবাই। ও বুঝতে পারিনি। প্রথমে বলেছিলাম আলুদমটা খুবই ভালো হয়েছে, এখনো ভালো লাগছে। এটা ফ্রাইড রাইসের সাথে পুরো টেস্টটা পুরো ব্যালেন্সড আছে একেবারে। একটু ধোকার ডালনা সুন্দর খেয়ে লাগছে। বলো কেমন লাগছে। বরফি বরফি পিসগুলো বের করছে। হেবি ভালো হয়েছে। এই ভালো হয়েছে। এবারে বাড়ির বড় ছেলে বলে ফেলুন আপনার বক্তব্য। উনি অলরেডি খাওয়া শুরু করে ফেলেছেন। বক্তব্য হচ্ছে বলবো এই এত 43 ডিগ্রি গরম, তার মধ্যে এই কাশ্মীরি আলু তো মুখে দিচ্ছি, সেটা কাশ্মীরের ঠান্ডা স্রোত বয়ে গেল সারা। আহ কি টেস্ট, অসাধারণ টেস্ট। আমি কাশ্মীরি আলু তো একটু বেশি ভালো খাই। দরকার হচ্ছে আলুটা পুরো সব হাত দেবে পুরো ইয়ে হয়ে যাবে, পুরো ভেতরে হচ্ছে ফ্লেভারটা গেছে আলুটা। এর জন্য এই রেসিপিটা একটু ফলো করলেই ভালো। আজকের নববর্ষের দিনে হুম তোর পাঁঠার মাংস হয়নি, তাতে কোনো আপত্তি নেই তো? না আচ্ছা, কারণ ও একটু মাছ মাংস খেতে ভালোবাসে, তো নিরামিষ আমার ছোটো ছেলে ঠিক আছে, তো আমাদেরও ঠিক আছে, আমার বড় ছেলে একটু বিরক্ত হয়, ওই জন্য ও বলার পর আমি কথাটা বললাম, দেখি ও খেয়ে কী বলে। আচ্ছা ধোকার ডালনাটা একটু টেস্ট করে বলুন কেমন হয়েছে। ধোকার ডালনা, নাম শুনে কেন ধোকা ধোকা মনে হচ্ছে? ধোকা ধোকা মনে- খাও। কিন্তু ধোকা নামটা কিন্তু খেতে খুব সুন্দর, খুব টেস্ট। মা অলরেডি টেস্ট করে ফেলেছে। মা অলরেডি খেয়ে ফেলেছে। ব্যাপারটা যারা খুব ছ্যাঁক খেয়েছে, মনে খুব দুঃখ, তারা এটা খাবে ধোকা। সেই মনটা খুশি হয়ে যাবে। এমনি আলুতে মেরে খেলাম, টেস্টটা ভালো লাগছে, একটু ধোকা নিয়েছি। বাহ সুন্দর, কিন্তু আমার ওপিনিয়নে আলুর দম বেস্ট। বেস্ট। ওকে এবারে ঠাম্মা দেবে। ঠাম্মা খেয়ে বলো কেমন হয়েছে। ঠাম্মা অলরেডি খাওয়া শুরু করে ফেলেছে। ভালো হয়েছে, কোনটা বেশি ভালো লেগেছে? সবগুলোই ভালো হয়েছে, সবগুলোই ভালো হয়েছে। সত্যি সকলের রান্নাই ভালো হয়েছে, ভালো হয়েছে, ফ্রাইড রাইসের সাথে খুব ভালো যাচ্ছে। তো বন্ধুরা, আমার থেকে ছোটো অনেকে আছেন, বড়ও আছে, সবাইকে আমি বলছি আজকে শুভ নববর্ষ। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, আর চ্যানেলটা দেখুন, করে খান, খুব সুন্দর লাগবে। করে দেওয়ার যদি আমার ক্ষমতা হতো তাহলে আমি করে দিতাম। খুব টেস্টি খাবারগুলো বাড়ি অনুযায়ী ছেলেদের মানে ছেলে স্বামী সবাইকে ভালো রাখার জন্য একটু করে দিন, খুব টেস্টি, খেয়ে নিজেরাও শান্তি পাবে, ভালো লাগবে। চলুন টাটা। চোখে জল মুখে হাসি, প্রাণ ভরে খাও বঙ্গবাসী। শুভ নববর্ষ। শুভ নববর্ষ। শুভ নববর্ষ। ঠাম্মা বললো শুভ নববর্ষ। শুভ নববর্ষ। ও তো শুভ নববর্ষ।